এখন কিরম লাগছে? কি মনে হচ্ছে এখন? একদম ফ্রেশ, শরীরটা হালকা। শরীর সত্যিকারে একদম পুরো ওকে লাগবে। লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো। মাথায় ধরবে, হাঁটতে শুরু করবে। বুঝতে পারছো? বুঝতে পারছো? এখানটা কিছু হয়েছে না। এটা হচ্ছে ব্লড টেস্ট। বয়স হলে এটা হয়, ঠিক এটা বয়স হলে হয়। মোটামুটি 30 বছর বয়স হলে এটা তো বন্ধ করলো, মাঝে মাঝে আসবে কিন্তু একদিন তো হবে না। আস্তে আস্তে চাপ করলে ডাউন হচ্ছে। তারপর ডাউন দিতে সোজা হয়েছে, ঠিক আছে। আমাদের কথা ঘুরিয়ে গেল। অনেকটা এগিয়ে নিয়েছে, অনেকটা এগিয়ে নিয়েছে। এটাকে সরিয়ে নিয়েছে, এবারে সোজা রাখো। লুজ করো, ঠিক আছে। রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। এদিকে রাখো। সোজা স্টেপ করো। চলো, রিল্যাক্স। বুঝছো? জাম খেয়ে আছে, বুঝছো? সোজা পুরো উঠে যাও। ধীরে রাখো, হাতগুলো সাইড করো। ধীরে রাখো, সাইড না। এখন কিরম লাগছে? কি মনে হচ্ছে এখন? একদম ফ্রেশ, শরীরটা হালকা। শরীর সত্যিকারে একদম পুরো ওকে লাগবে। জয়েন্ট, ভার্টিব্রাল পজিশন, সমস্ত কিছু অ্যালাইনমেন্টটাকে ঠিক করা হবে। ব্যায়ামটা বাড়িতে হবে, এই জিনিসগুলো বাড়িতে করে হ্যাঁ, সেই জন্যে মাঝে মধ্যে আসতে হবে সার্ভিস করাতে। এটা তো একটা ইঞ্জিন নাকি? এটা একদিন করলে পরে কতদিন পর করতে হবে আবার? আচ্ছা, এখানে দাদা দাঁড়িয়ে এই অ্যাডজাস্টমেন্টটা দাদা কেমন লাগলো? খুব ভালো।
মানে ফার্দার এটা মনে হয় প্রথমেই এরকম অ্যাডজাস্টমেন্ট করলে? আমার এর আগে কোনো হয়নি করা। হ্যাঁ, মানে এই ফার্স্ট অভিজ্ঞতায় কীরকম মনে হলো? খুবই ভালো, শরীর একদম ফ্রি লাগছে খুব। ঠিক আছে, ওকে, আমি এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো, এর জন্য কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে, থ্যাংক ইউ।